বন্ধুরা, এই যে ক্রস ওয়েল্ডিং দেখছেন তো, ক্রস ওয়েল্ডিং যে ছেড়ে দিচ্ছে এই উপরটা আর এই সাইডটা, এই পুরো ক্রস ওয়েল্ডিং যে ছেড়ে দিচ্ছে এখান থেকে পুরো এই যে উপরটা ওয়ালের উপরে প্রিন্ট আউট করা আছে এরপর ছেড়ে দেবে। এবার এখান থেকে ছেড়ে দেবে তো এখান থেকে একটা গার্ডিং রেল, এই যে বাইরে হাত থেকে দেখাচ্ছি গার্ডিং রেলটা পুরো স্ট্রেট আসবে, স্ট্রেট এসে এই যে নিচের এই জায়গা থেকে পুরো ঢুকে এখানটায় এই সাইডটায় আমি একটা যদি শাটার দিয়ে দিই পুরো সাপোর্ট হলো। তো সাপোর্ট হয়ে গেলে তাহলে এই জায়গাটা আর ছাড়বে না। এবার এই ওয়েল্ডিংটা আমি বন্ধুরা আমি আপনাদেরকে এই ক্রস ওয়েল্ডিংটা নেক্সট ভিডিওতে একদম পাঠাচ্ছি।